হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন টিপস এনেছি। এই টিপসগুলো জানা থাকলে তোমাদের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে কিচেনের জন্য। তো বন্ধুরা, আমি সঙ্গীতা, ওয়েলকাম টু মাই সঙ্গীতাস লাইফস্টাইল। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সংসারের কাজকে আরও সহজ করতে আমি কিছু কিচেন টিপস নিয়ে ভিডিওটি তৈরি করেছি। তো চলো বন্ধুরা, কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে কি কি টিপস থাকছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো আজকে আমার প্রথম টিপস, বন্ধুরা, আমরা কিন্তু ফ্রিজে অনেকেই মশলা করে রেখে দিই, তোমার ডিপ ফ্রিজে মশলা করে রেখে দিই, কারণ আমরা সবাই জানি যে মশলা করে যদি আমরা ডিপ ফ্রিজে রাখি তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো কোনো এক সময় হয় কি যে রান্না করার ধরো আগে আমরা বের করতে ভুলে গিয়েছি বা মনে নাই কোনো কারণে, তো তখন কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়। তখন কিন্তু ঝটপট কী করে মশলাটা বের করে রান্না করব সেই টিপসটাই কিন্তু এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বেশিরভাগ সময় আর কি পেঁয়াজ আর রসুনটা তোমার ব্লেন্ড করে তারপরেই তোমার ফ্রিজে রেখে দিই। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদের সেইটা দিয়েই টিপসটা দেখাবো। তো যখন তোমরা ভুলে যাবে বা বের করতে মনে অনেক সময় হয় যে বেখেয়ালি মনে নাই, তখন দেখো এরকম একটা পাত্র নিয়ে নেবে তোমরা, তার ভিতরে তোমাদের সেই ফ্রিজের মশলার কৌটাটা দিয়ে দেবে। আর তারপরে কি করবে দেখো, এরকম একটা পাত্রে তোমরা জল গরম করে নেবে কিছুটা। তো জলটা এইভাবে তোমরা সেই পাত্রে দিয়ে দেবে। তো দিয়ে দেওয়ার পরে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবে অবশ্যই। তো এইটা দেওয়ার কারণে কিন্তু তোমার এই মশলাটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তুমি কিন্তু সাথে সাথে রান্নায় ব্যবহার করতে পারছো। আর অনেক সময় দেখা যায় যে ফ্রিজে কিন্তু রাখার কারণে, কিন্তু ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু মানে মুখটাও কিন্তু আর কি খোলা যায় না, এতটা শক্ত হয়ে যায়। তো এখন কিন্তু তুমি একেবারে নর্মালি মুখটাও খুলে নিতে পারছো, আর তোমার কিন্তু মশলাটাও কিছুটা হলেও তোমার কিন্তু নরম হয়ে গিয়েছে, তুমি কিন্তু ঝটপট রান্নাতেও কিন্তু ইউজ করতে পারছো। তো যাদের এরকম সমস্যা হতে পারে, তো তারা কিন্তু এই টিপসটা অবশ্যই কিন্তু কাজে লাগাতে পারো। তো আশা করবো এই টিপসটা তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো টিপসটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তারপর চলে যাই আমার পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপস দেখো, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো আমরা সবাই আর কি বটি দিয়ে কেটে থাকি। তো অনেকেই আছে আর কি খুব সহজে আর কি কাঁচি দিয়ে চিংড়ি মাছটা কাটতে পারে না। তো তাদেরকে আজকে আমি দেখাবো যে কীভাবে তোমরা খুব সহজেই ঝটপট একেবারে কাঁচি দিয়ে তোমরা চিংড়ি মাছটা কেটে নিতে পারবে। মানে অনেক সময় দেখা যায় বটি দিয়ে কাটতে ইচ্ছা করছে না বা বসে কোনোভাবে কাটতে ইচ্ছা করছে না, তো তোমরা কাঁচির সাহায্যে কিন্তু এইভাবে ঝটপট কিন্তু দাঁড়িয়েও তোমরা মাছটা কেটে নিতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু কি করে কাটছি, তোমরা সেটা একটু লক্ষ্য করলে তোমরা কিন্তু এটা শিখে নিতে পারবে। তো এইভাবে কিন্তু চিংড়ি মাছটা কাটতে কিন্তু খুবই সহজ হয়, মানে তোমার বটি দিয়ে কাটার থেকে এইভাবে কিন্তু কাঁচি দিয়ে চিংড়ি মাছ কাটতে কিন্তু খুবই সহজ আমার কাছে অন্তত মনে হয়। মানে আমি কিন্তু এইভাবেই কাটতে কিন্তু বেশ পছন্দ করি, আর সেটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি। তো দেখো এইভাবে যদি তোমরা চিংড়ি মাছটা কাটো তাহলে কিন্তু খুব ইজিভাবে কাটতে পারবে। আর আমি কিভাবে কাটছি তোমরা কিন্তু অবশ্যই সেটা ফলো করে দেখে নিতে পারো। তো যদি ভালো করে দেখে নাও তাহলে কিন্তু পরবর্তীতে তোমরাও কিন্তু এইভাবে চিংড়ি মাছটা কাটতে পারবে। তো অনেকের আছে হয়তো যে বটিতে মাছটা কাটতে পারে না, বসে কোমরে হয়তো ব্যথা, তো তারা কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে কিন্তু চিংড়ি মাছটা কেটে নিতে পারে। তো দেখো কতটা সুন্দর করে আমি চিংড়ি মাছটা কেটে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। তো টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। তো বন্ধুরা, চলে যায় আমার পরবর্তী টিপসে। তো এই যে আমাদের যে কিচেনে চপিং বোর্ডটা থাকে, তো এটাতে কিন্তু আমরা অনেক কাজই করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু দাগটাও একটু বেশি পরিমাণে লেগে যায়, অপরিষ্কারও কিন্তু একটু বেশি পরিমাণে হয়। তো তোমাদের সঙ্গে এটার ক্লিনিং নিয়ে তোমাদের সঙ্গে একটা টিপস আমি শেয়ার করবো। সেটা এই দেখো, এটা তোমার ডিমের পাউডার, মানে ডিমের খোসার পাউডার এটা। তো আমি কিন্তু এটা তৈরি করে রেখে দিয়েছি, এটা কিন্তু অনেক কাজেই আসে, অনেক ক্লিনিংয়ের ক্ষেত্রেই কিন্তু এই ডিমের পাউডারটা কাজে লাগাতে পারো। আর এই ডিমের পাউডারটা কিন্তু অনলাইনেও কিন্তু কিনতে পাওয়া যায়, তো তার থেকে সহজ হয় নিজেরা তৈরি করে নিতে পারলে। তো আমার কিন্তু চ্যানেলে অলরেডি একটা ডিমের মানে খোসা নিয়ে পাউডার তৈরি করার একটা ভিডিও দেওয়া আছে, তোমরা যদি চাও সেই ভিডিওটাও কিন্তু দেখে আসতে পারো, আমি এই ডিমের খোসার পাউডারটা কীভাবে তৈরি করেছি। তো এখন আমি তোমাদেরকে দেখো চপিং বোর্ডটা ক্লিন করে দেখাবো। তো এখানে কিছুটা পরিমাণে আমি ডিমের পাউডার দিয়ে দিয়েছি, তারপরে তোমার এখানে লেবু নিয়ে নিয়েছিলাম এক টুকরা। তো লেবু দিয়ে ভালো করে প্রথম এইভাবে একটু ঘষে ঘষে নিচ্ছিলাম। তো লেবুতে কিন্তু খুব ভালো ক্লিনিং হয়, সেটা তো আমরা সবাই জানি যে লেবুর রসটা আমাদের ক্লিনিংয়ের ক্ষেত্রে কতটা কার্যকারী।
আর সেই ক্ষেত্রে আর একটু ডিমের খোসাটা দিয়ে দিয়েছি। তো ডিমের খোসাটা কি হয়েছে জানেন তো, যে ডিমের খোসাটা হচ্ছে একটু খাড় খাড়, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার ক্লিনিং করতে একটু বেশ সুবিধা হয়। আর দেখো এখানে কিন্তু আমি লেবু দিয়ে ঘষার পরে তারপরে এরকম একটা স্টিলের মাজনি দিয়ে কিন্তু ভালো করে ঘষে নিয়েছি। তো এইভাবে ঘষে নিলে কিন্তু এই যে তোমাদের যে চপিং বোর্ডটা আছে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে একটু ধুয়ে আমি দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়েছে। তো চলো এটাকে আমি এখন ধুয়ে তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। আশা করবো টিপসটি তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো চলো বন্ধুরা তারপরে চলে যাই আমার পরবর্তী টিপসে। তো দেখো এই যে আমাদের যে কিচেনের টাইলসের যে কর্নারগুলো থাকে এগুলো কিন্তু খুবই নোংরা হয়ে থাকে, এগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের বেশ কষ্ট হয়। তো তোমাদের সঙ্গে একটা সহজ টিপস আমি এখন শেয়ার করব যে কিভাবে তোমরা এই যে তোমাদের টাইলসের যে কর্নারগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ক্লিনিং করে নিতে পারবে। তো তার জন্য কি করতে হবে প্রথমে চলো সেটা দেখে নিই। তো এখানে দেখো আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি, আর চিরুনির সাথে কিন্তু এরকম আমি যে স্টিলের মাজনি থাকে সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু এর সঙ্গে ভালো করে ছেদ করে নিতে হবে, মানে একটা ব্রাশের মতো হচ্ছে তোমার তৈরি করে নিতে হবে। তো এটাকে ভালো করে ছেদ করে তারপরে হচ্ছে তোমার একটা গার্ডার দিয়ে হচ্ছে ভালো করে বেঁধে দিতে হবে। তো আমি তো তোমাদেরকে প্রথমেই বলে নিলাম যে এটাকে প্রথম হচ্ছে তোমার একটা ব্রাশের মতো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ক্লিনিং করতে খুবই সুবিধা হবে। আর তারপর নিয়ে নিয়েছি দেখো একটু হারপিক নিয়ে নেব। তো তোমাদেরকে আগে থেকে বলে রাখি আমার কিন্তু বাড়িতে দুটো হারপিক থাকে, একটা হচ্ছে কিচেনের জন্য আর একটা কিন্তু তোমার ওয়াশরুমের জন্য থাকে। তো অনেকেই হয়তো অনেক ধরনের বাজে কমেন্ট করতে পারে যে কিচেনে হারপিক দিয়ে কেন ক্লিনিং করব। তো তার জন্য কিন্তু আগেই বলে দিয়েছি যে আমাদের বাড়িতে দুটো হারপিক থাকে, একটা কিচেনের আর একটা হচ্ছে তোমার ওয়াশরুমের জন্য। তো এখানে দেখো আমি একটু হারপিক দিয়ে নিলাম, কেন যে হারপিকটা দিলে কিন্তু যত চেদি ময়লাই হোক না কেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ক্লিনিং হয়ে যায়, তোমার কিন্তু একটুও কষ্ট করা লাগে না। তো এখানে আমি হচ্ছে দেখো তোমার সামান্য একটু হারপিক দিয়ে এরকম একটা ব্রাশ তৈরি করে এইভাবে হচ্ছে তোমার ঘষে নিয়েছি। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, মানে তোমরাও কিন্তু এইভাবে করে দেখতে পারো যে কিচেনের এই যে কর্নার সাইডটা থাকে এটা কিন্তু সবসময় নোংরা হয়ে যায়। তোমার কিন্তু 2-3 দিন পর পর কিন্তু ক্লিনিং করা লাগে, কারণ কিচেনে অনেক ধরনের কাজ করা লাগে, তোমার পরিষ্কার করা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু নিচেটা বেশি নোংরা হয়ে থাকে। তো তোমরা কিন্তু এরকম একটা স্টিলের মাজনি আর পুরনো চিরুনির সাহায্যে একটা ব্রাশ তৈরি করে নিলে তোমাদের কিন্তু বাজার থেকে কোনো রকম একটা ব্রাশ কিনা লাগলো না, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু টাকাটাও অপচয় হলো না। আর তারপরে দেখো এইভাবে ঘষার পরে এইভাবে হচ্ছে তোমরা একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নেবে, তাহলেই দেখতে পাবে যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো আজকে এই কয়টি টিপস তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর দেখো এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে কিন্তু অনেক কিচেন টিপস শেয়ার করা আছে, তোমরা কিন্তু সেগুলো কিন্তু দেখে নিতে পারো।